হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম করছি নতুন আরো একটি ড্রাইভিং ভিডিওতে। দেখতে পাচ্ছ তোমাদের সামনে সারিবদ্ধ কিন্তু বেশ কিছু ভেহিকলস রয়েছে। তো এট ফার্স্ট যেটি রয়েছে দেখতেই পাচ্ছ, খুবই অসাধারণ এন্ড চমৎকার, অ্যামেজিং এন্ড রিয়েলিস্টিক আপকামিং মোটরস বাইক R17। লেটস গো। চলো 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 বুম। আমরা দেখতে দেখতে কিন্তু এই আপকামিং মোটর বাইকটিকে তারা পার্কিং করে ফেললাম। নেক্সট যেটি আমাদের সামনে রয়েছে, দেখো খুবই চমৎকার অ্যান্ড অ্যামেজিং অ্যান্ড রিয়েলিস্টিক কলকাতার বাবুদের কিন্তু একটি ইয়েলো অ্যান্ড পিঙ্ক কালার কম্বিনেশনের ট্যাক্সি কার। লেটস গো। চলো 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 বুম। ওয়াও, চলো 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 বুম। এটিকেও কিন্তু আমরা সেম ভাবে পার্কিং করে ফেললাম। নেক্সট যেটা আমাদের সামনে রয়েছে দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, একেবারেই কিন্তু অসাধারণ একটা অ্যামেজিং একটি কিউট মিনি এয়ারপ্লেন। চলো লেটস গো। চলো চলো বুম। ওরে চলো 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 বুম। ওরে টিপ বুম। ওয়াও। তো আমরা এইটিকে কিন্তু এখানে সেম ভাবে পার্কিং করে ফেললাম। নেক্সট যেটা দেখতে পাচ্ছ, খুবই অসাধারণ কম্বিনেশনের কিন্তু ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ কালার কম্বিনেশনের কিন্তু চমৎকার একটি ট্যাক্সি কার। চলো এটিকেও ড্রাইভ করে চলো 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 এটিকেও কিন্তু সেম ভাবে এখানে পার্কিং করে দিলাম। অলরেডি আজান শুরু হয়েছে। তো ফ্রেন্ডস দেখো, নেক্সট যে আমাদের প্রাইভেট কারটি রয়েছে অসাধারণ কিন্তু একেবারেই কিন্তু অ্যামেজিং। চলো লেটস গো। চলো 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 চলো। আমরা এটাকে কিন্তু এখানে পার্কিং করে ফেললাম খুবই সুন্দরভাবে। নেক্সট যে ভেহিকলসটি রয়েছে দেখতে পাচ্ছ, অসাধারণ একটি কনস্ট্রাকশন রোলার ভেহিকল। ওয়াও, দারুণ না ফ্রেন্ডস? একেবারেই কিন্তু অ্যামেজিং। চলো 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 বুম। চলো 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 অ্যান্ড পার্কিং। তো ফ্রেন্ডস দেখো, তোমাদের কিন্তু বেশ কয়েকটি কিউট ভেহিকল টয় কিন্তু ড্রাইভিং করে দেখিয়ে দিলাম। এই টয়গুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চটপট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। আর যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো অসংখ্য ধন্যবাদ ফ্রেন্ডস। থ্যাংকস ফর ওয়াচিং দ্য ভিডিও। থ্যাংক ইউ সো মাচ বন্ধু।